চালু। ভালোবাসা ভালোবাসা হলো এক ধরনের চাকরি, যার বেতন হচ্ছে দুঃখ, যার বার্ষিক উপার্জন হচ্ছে ব্রেকআপ। আর কে কে এই চাকরিটা করো দেখি? আসসালামু আলাইকুম, আমার নাম কথা। বলবো না, যা। আমি এখন বাজারে যাইতে পারুম না। এই কদিন আগে না 2 ট্রাক বাজার করে দিছি, এগুলা যায় কই? পাড়ার মানুষের এনে দিয়েছি, পাড়ায় আমার আরো স্বামী আছে না, আধা কেজি পটল আইনা 2 টাকার নাম নাও, তাই না? আপু কয়টা ছেলে পটালেন আজ পর্যন্ত? বেশি না, প্রথম আইডিটা থেকে 3 জন, পরে দ্বিতীয় আইডিটা থেকে এরকম 3 এ 2 5 জন, আসলে না আমি ভুলে যাই। ছবি কি অন্য কারো ছবি দিয়ে? হ্যাঁ, অন্য কারো ছবি থাকে, নয়তো আজকাল জানেন আপনি একটা পরীর ছবি দিলেও ছেলেরা ক্রাশ। I love you, मिला दिया सब कुछ मिला दिया। আমি এখনো তোমার জন্য ওয়েট করি, এখনো তোমাকে আমি লাভ করি, আমি এখনো তোমার জন্য ওয়েট করছি। আমি বিশ্বাস করি যে একদিন তুমি ফিরে আসবে, এই তুমি সেই তুমি না, আমি তোমার জন্য ওয়েট করি। एक्सक्यूज मी, आप जल्दी इधर से भाग जाओ। क्यों? क्योंकि मेरे दोस्त बोल रहे हैं कि मुझे यही भाभी चाहिए। सच्चिया मोहब्बत ভাই আমি ফেমাস হবো কেমনে? আরে বেরে তো একবার সহজ, আমার লগে লাইকে ভিডিও করো, এমনি তুমি ফেমাস। তাহলে চলো না একটা ভিডিও করি। হ্যাঁ, এমনি কামাইছি। কেল্লিগা আমি খারাপ, তুই আমার মাইয়ার লগে ভালোবাসা প্রেম প্রীতি ভালোবাসা করস, কেল্লিগা আমার মাইয়ারে ভাল লাগে না? আমি তাকে কেল্লিগা না, আপনি আম্মা আমার সঙ্গে ব্যবহার করছেন কেন? দোস্ত, আজকে টিকটকে একটা ইমোশনাল ভিডিও বানাইছি, পুরা কাইন্দা ভাষায় লাইছি, খিচ্চা লাইক উঠবে এটা। একটা কমেন্ট আইছে, কি লেখছে? এইরকম ফানি ভিডিও আরো চাই। ওই সারা, ফেসবুক আছে? আছে। টিকটক আছে? আছে। ইনস্টাগ্রাম আছে? আছে। হোয়াটসঅ্যাপ আছে? আছে। তো কি নাই তোর? গার্লফ্রেন্ড নাই। কেন? কারণ বউ আছে। জান, তুমি বিয়ের আগে কারোর সাথে প্রেম করেছো? হ্যাঁ। কি বললে? ওই হতচারের নাম কি? এখনই বলো, আমি এখনই গিয়ে তাকে মেরে আসবো। ওগো, তুমি কি একা তাদের সাথে পারবে? তুই কি কাউকে ভালোবাসিস? বাসি তো। কাকে? তোকে বলবো কেন? বল না, দেখবো তোর পছন্দ কেমন। তোর ব্যাগে কি আয়না আছে? হ্যাঁ আছে। কিরে বন্ধু, এমনি তাকে রেসুসকে কোনো রোজাদার ব্যক্তিরে খাইতে দাস না বেটা, যা। মাত্র না আসরের আয়োজন দিল বেটা। ঘামাচি কাকে বলে? বলবো? বল। ঘামের বাচ্চাকে ঘামাচি বলে। কি? হ্যাঁ, ব্যাঙের বাচ্চাকে যদি ব্যাঙাচি বলে, তাহলে ঘামের বাচ্চাকে ঘামাচি কেন বলবো না? তোমাকে আমার কিছু বলার আছে। হ্যাঁ বলো না, বলো। আসলে ভীষণ লজ্জা লাগছে। ইমা, এ কি লজ্জা পাওয়ার কি আছে? আমি তোমায় হেল্প করছি, দেখি হাতটা দেখি। আমি 1 থেকে 5 গুনবো, তুমি তার মধ্যে টুক করে বলে দিও, ঠিক আছে? 5 4 3 2 1। আহারে, আমার তো আরো 2টা শাড়ি নেওয়া দরকার ছিল, আরেকবার যাবা? তো অসুবিধা কি? দোকানদারের নাম্বার আছে না তোমার কাছে? তারা ফোন দাও, দোকানটা সহ নিয়ে আসুক। তুমি এভাবে বলতেছো কি জন্য? আমি কি সারা বছর এরকম শপিং করি নাকি? একটা ঈদের সামনে। আচ্ছা, আপনার প্রিয় খাবার কি? ভাত। আপনি কি খেতে পছন্দ করেন? আমারও ভাত। আচ্ছা, আপনি কি পান করতে বেশি পছন্দ করেন? আমি দুধ দেখলে মাথা ঠিক থাকে না। তুমি সুন্দর। এই কথা তো সবাই বলে। আচ্ছা, আমি কি সুন্দর? অনেক সুন্দর। থ্যাংক ইউ।
হয়েছিল? কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, আই লাভ ইউ। অসুবিধা না মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে? টাকা দেবো কেন? আমি তো ছাড়বই না তোমারে। তুমি বলো, সুখ আসে সুখ যায়, দুঃখ শুধু রয়ে যায়, এরকম একটি বাক্য বলো তো। শালি আসে শালি যায়, বউ শুধু রয়ে যায়। বাবা, তোমার বউ শালি সম্বন্ধে খুব জ্ঞান দেখছি। আরো জানি ম্যাডাম, বলি না না, থাক থাক। ছোট্ট একটা পরীক্ষা করবা। কেমনে? জুরে, অনেক জুরে কও আই লাভ ইউ। আচ্ছা, আপনারা তো দাঁত ফালাই দিব। আমি লাঞ্চ করছো জান? লাঞ্চ করছো জান? ওই আমি তোমাকে আগে জিজ্ঞেস করেছি না? ওই আমি তোমাকে আগে জিজ্ঞেস করেছি না? তুমি কি আমাকে কপি করতেছো নাকি? তুমি কি আমাকে কপি করতেছো নাকি? ওকে চলো জান, শপিং করতে যাই। হ্যাঁ জান, আমি লাঞ্চ করেছি। দর্শক, নোয়াখালীতে আছেন আমাদের সহকর্মী মনির হোসেন বাবু, সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। বাবু, বলো বাবু। বাবু, একাদশ সংসদ নির্বাচনকে ঘিরে প্রার্থীদের নির্বাচনী প্রচারের তৎপরতা কেমন দেখছেন? আমি তো তোমাকে ছাড়া কিছু দেখি না। এভাবে তাকিয়ে আছো কেন? সকাল যে এত সুন্দর হতে পারে আমার আগে কখনো জানা ছিল না। আই ছেলে, দেখো এত সুন্দর করে কথা বলবো না কিন্তু। मुबारक ईद मुबारक मुबारक ईद ওই মটরি, তুই নাকি সব প্রশ্নের উত্তর পারিস, তাহলে এই প্রশ্নের উত্তর দিয়ে রাখা তো। হ্যাঁ বলো। বলতো পৃথিবীতে মোট কয়টি দেশ? কেন একটি? টাট, আমার সাথে মজা করছিস? কেন, পৃথিবীতে তো একটি দেশ, বাকি সব বিদেশ। আমার মনের মাঝে তুই সারা কেউ নাই, আমি চোখ বুঝিলে তোরে দেখতে পাই। अरे वाह, इतने सारे पैसे, आज तो काम बन गया। चलो निकल लेते हैं, कोई देख तो नहीं रहा है, लेकिन रुको, वो अल्लाह तो देख रहा है। তারপর বিয়ে করে ফেলবো। কে বিয়ে করবা? আমার সাথে তোমার মানায়? মানাবে কিনা মানে? না মানে আমাকে বিয়ে করলে তো তোমাকে সবাই আমার ভাতিজা বলবে। প্রেম করার সময় তো বলছিল যে আমার কিউট পাই, আর এখন বিয়ের কথা বলার পর ভাতিজা হয়ে গেছে। আমি 1000 মেয়েকে চিনি, 100টাকে লাইক করি, 10টার সাথে কথা বলি, আর ভালো একজনকেই বাসি, আর সেটা হচ্ছে তুমি। রিয়েলি আই লাভ ইউ। কপাল ভিজিয়া যায় চোখের জলে। চোখের জল কখনো কপালে যায়? পরের লাইনটা শুনুন স্যার। কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে। জীবনে কাউকে পাওয়ার জন্য কখনো কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনোই আপনার হবে না, আর আপনার যে হবে সে কখনোই আপনাকে কাঁদাবে না। আজকে তোমার আমার সম্পর্কটা অনেকটাই পুরনো হয়ে গেছে, তাই বুঝি তুমি সময়ের সাথে সাথে অনেকটাই বদলে গেছো। আজকে তুমি অনলাইনে আর আমিও অনলাইনে, কিন্তু পার্থক্য শুধু একটাই, তুমি নতুন কারোর জন্য আর আমি সেই তোমার জন্য। Thanks for watching the video and like, comment and share and subscribe করবেন। Bye.